বসন্ত উৎসব 2022 সালের আমরা সবাই মিলে একত্রিত হয়েছি পরিচালনায় আমরা সবাই আজ বসন্ত উৎসব উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি উৎসব উদযাপনকে রবীন্দ্রনাথ ঠাকুর নটরাজের নৃত্যের সঙ্গে তুলনা করেছেন নটরাজের তাণ্ডবে তাহার এক পদক্ষেপের আঘাতে বহিরাকাশে রূপলোক আবর্তিত হইতে থাকে এবং তাহার প্রকাশ ঘটে তাহার অন্য পদক্ষেপের আঘাতে অন্তরাকাশে রসলোক উন্মোচিত হইতে থাকে অন্তরে বাহিরে মহাকাশের এই বিরাট নিত্য ছন্দে যোগ দিতে পারিলে জগতে ও জীবনে অখণ্ড লীলারস উপলব্ধির আনন্দে মন বন্ধন মুক্ত হয় বসন্তের উৎসব মানব জীবনে সেই অনাবিল আনন্দের ফল্গু ধারাকে বয়ে নিয়ে যায় বসন্তের ফুল গাছ লো আমার জয়ের মালা বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা বসন্তের ফুল গাছ লো আমার জয়ের মালা বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা মরণে বারান লো আমার বরণ ডালা বসন্তে ফুল গাছ লো আমার জয়ের মালা শ্রীযুক্ত মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায় মহাশয় একটি চিঠিতে রবীন্দ্রনাথ বলেছিলেন জগৎটার দিকে চেয়ে দেখলে দেখা যায় যদি চো তার উপর দিয়ে যুগ যুগ চলে যাচ্ছে তবুও সে জীর্ণ নয় আকাশের আলো উজ্জ্বল তার নীলিমা নির্মল ধরনের মধ্যে রিক্ততা নেই তার শ্যামলতা অম্লান অথচ খণ্ড খণ্ড করে দেখতে গেলে দেখি ফুল ঝরছে পাতা শুকোচ্ছে ডাল মরছে জরা মৃত্যুর আক্রমণ চারিদিকেই দিন রাত চলেছে তবুও বিশ্বের চির নবীনতা নিঃশেষ হলো না বসন্ত যেন জলের স্থলে তার অপরূপ সৌন্দর্যের পসরা সাজিয়েছে আর জগতের সকল মানুষদের গৃহবাসীদের দুয়ার খুলে সেই আনন্দের ধারা অবগাহন করতে আহ্বান জানাচ্ছে
ভরে ওঠে নানা রং, ফল জল রঙে রঙে রঙিন হয়ে ওঠে। প্রকৃতি, শিশু, মানুষজন যেন ফুলে ফলে ভরে ওঠে সর্বত্রই। এবারে ফুলে ফুলে নাচটি পরিবেশন করবেন, তোমার নাম রূপকথা বসু এবং অভিপর্ণা চক্রবর্তী। বসন্তের আহ্বান কবিতাটি আবৃত্তি করবে আয়ুষ বসু। বসন্তের আহ্বান, কবি রেণু দেবনাথ। উকিল ডাকে আম্র, ফুল ফুটেছে বেশ, শিউলি গাঁদার মন খারাপ, শীত হলো যে শেষ, আজি প্রভাতে বসন্ত এল পঞ্চমী তিথির সাথে, পলাশুরার কৃষ্ণচূড়ার পুষ্পরথে চড়ে, নতুন রূপে নতুন সাজে জ্বলবে প্রেমের আগুন, তাই তো আজ প্রকৃতি জুড়ে বসন্তের ফাগুন। সুরভি নেশায় মেতেছে ভ্রমর, খুঁজছে ফুলের শাড়ি, দক্ষিণা বাতাসে উঠিয়াছে তার পরাণ আকুলি, আবির রঙে সেজেছে সব বসন্তের আগমনে, প্রকৃতি আজ ভরে গেছে রামধনু সাত রঙে, ঘরে ঘরে আজ হচ্ছে পুজো সুমধুর আয়োজন, গান গিয়ে আলপনা একে শুভ বসন্তের আবাহন। এবারে রঙিন কবিতাটি আবৃত্তি করবে অভিপর্ণা চট্টোপাধ্যায়। নমস্কার, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রঙিন। ভিড় করেছে রঙ্গশালিক দলে, কেউ বা জলে কেউ বা তারা স্থলে, অজানা দেশে রাত্রি দিয়ে পায়ের কাছের পথ পিছিয়ে, দুঃসাহসে এগিয়ে তারা চলে, কোন মহারাজ পথের পারে একা, ভালাকার যায় না তারে দেখা, সূর্য তারা অন্ধকারে ডাইনে পায়ে উকি মারে, আনে আলোয় দৃষ্টি তারে দেখা, পলাশের গেলাস তোলা, কাননের রং মহালা, ডালিমের ডাল তোলা, লালিমার লাল গনে, না যেতে শীত কুহেলি পাগলের কাছে, এলো কি রক্ত চেলি করেছে মন উজালা, গুলালি মন গুলালি, ওলো ও সঙ্গ লালি, কমালে ঢাল্লি লালি, নীলিমার লীল
দা ওগো ও ব্যস্ত নবীশ মাধবের নকল নবীশ মধুরাত না হতে ইস মাধবের কুঞ্জে হাজির বলি ও মদন মোহন রাজেতে শীতের কাপড় এলে যে থালায় এখন হরিণি কুমকুম আবির হারাডা হরিণি গীতে মাতিনি আজ শীতে অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙ্গল গাহিনি কোয়েল সুখী মরল গরল বকি এখনই শ্যাম এলো কি এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল মোড়াশই বকছে মিছে মোড়াশই বকছে মিছে শ্রীমতীর লাল কপলে শ্রীমতীর লাল কপলে দোলেল পলাশ দোলে দোলেল পলাশ দোলে পায়ে তার পদ্ম ঢোলে পায়ে তার পদ্ম ঢোলে দিল বোর আলা করি দিল বোর আলা করি ধন্যবাদ তোমার রজনী গন্ধার দুঃসাগরের পারের পারে উদাসী বন্ধার পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধার দুঃসাগরের পারের পারে উদাসী বন্ধার তোমার প্রজাপতির পাখা আমার আবার চাওয়া মুগ্ধ চোখে রঙিন সকল মাখা তোমার প্রজাপতির পাখা সামনের বছর যেন আরো বড় করে সবাইকে নিয়ে উদযাপন করতে পারি ধন্যবাদ।